হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন ভিডিও শুরু করছি এবং সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করছি। এভরি উইকেন্ডেই তো আমরা ঘুরতে যাই, তো এই উইকেন্ডও বাদ যায়নি। আমরা এই উইকেন্ডে প্ল্যান করে ফেলেছি একটু ঘুরতে যাব এবং এবারকার ঘুরতে যাওয়াটা অনেক বেশি সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। আজকে আমাদের ডেস্টিনেশন বার্নি ফল, ক্যালিফোর্নিয়া। তো বার্নি ফলসের নাম হয়তো বা অনেকেই আপনারা শুনে থাকবেন এবং এটা কতটা সুন্দর সেটা আপনারা হয়তো দেখে থাকবেন, অনেক ভিডিও আছে বার্নি ফলসের। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ক্যালিফোর্নিয়ার বার্নি ফলস। বার্নি ফলস আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, প্রায় 3 আওয়ার লাগবে জার্নি করতে। এজন্য আমরা খুব সকালে বেরিয়ে পড়েছি, কারণ রোদ ওঠার আগে আমরা ওখানে পৌঁছতে চাই। আমরা সকাল 8টার সময় বেরিয়ে হয়ে পড়েছি বার্নি ফলসে যাওয়ার জন্য এবং সবাই মিলে বের হয়েছি। সবাই মিলে আজকে বার্নি ফলসে যাব এবং দেখবো আজকে বার্নি ফলসটা কেমন দেখতে। অনেক দিনই ইচ্ছে ছিল বার্নি ফলসটা দেখবো, তো আজকে আশা করি বার্নি ফলস দেখার সেই ইচ্ছাটা আমাদের পূর্ণ হবে এবং আমাদের সেই টোটাল জার্নির এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা বলতে বলতে অনেকটা রাস্তায় কিন্তু আমরা চলে আসছি। তো এর মধ্যে অন দ্য ওয়েতে আমরা 3টা লেকও পেয়ে গেছি। তো আপনারা দেখতে পেয়েছেন আমার ভিডিওতে 3টা লেক আমি দেখিয়েছি, হোয়াইট লেক, হানি লেক এবং ইগন লেক। এবং যেতে যেতে অনেকটা পথ আমরা চলে আসছি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। পুরো রাস্তাটা এখনও স্নো। আমাদের এখানে এখন স্প্রিং সিজন চলছে, তো স্প্রিং চলে আসছে, বাট উইন্টার ভাইবটা এখনও আমাদের মধ্যে রয়ে গেছে। এখানে হোপফুলি এখানে ক্যালিফোর্নিয়াতে অনেক স্নো পড়েছিল এবার, যেই স্নোগুলো এখনও মেল্ট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্নো, বিশাল বড় বড় স্নোর স্তূপ এখানে পড়ে আছে এবং গাছগুলো খুব সুন্দর স্নোর মধ্যে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা গাছ খুবই সুন্দর লাগতেছে স্নোতে। সে হাই, কোথায় আসছো তুমি? আমি কি দেখতে আসছো আজকে? বার্নি ফলস দেখতে আসছি। এটা কি বার্নি ফলস? না, এটা কি লেক। লেক? আসো লেকটা দেখি তাহলে। তো গাড়ি থেকে আমরা এই লেকটা দেখছিলাম, এটা দেখতে ভিউটা এত সুন্দর লাগছিল যে না নেমে পারলাম না। তো আমি, নিহার, ওর বাবা 3জনে আমরা নেমে পড়লাম একটু লেকটার ভিউটা দেখার জন্য এবং খুবই সুন্দর একটা লেক। 3 আওয়ার জার্নিতে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি আমাদের রাস্তাতে, তো সব বারবার তো নেমে সব কিছু দেখা সম্ভব না, বাট এটা এত সুন্দর লাগছিল গাড়ি থেকে দেখতে। তো আমরা নেমে এটা অনেকক্ষণ দেখলাম, আমি আর নিহার কিছুক্ষণ হাঁটলাম এখানে এবং খুবই সুন্দর একটা দৃশ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এটা দেখতে দেখতে এরপরে আমরা চলে যাব বার্নি ফলসের উদ্দেশ্যে। বার্নি ফলসে যেতে আমাদের আরেকটু সময় লাগবে, এর মধ্যে আমরা পৌঁছে যাব আশা করি। তো 3 আওয়ার জার্নি করে অলরেডি আমরা পৌঁছে গিয়েছি বার্নি ফলসে। তো এখান থেকে গেট ধরে আমাদেরকে এগোতে হবে, এটা রাস্তা ফলস দেখার জন্য। তো ফলসের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। এখান থেকে আমরা ফলসের একটা ভিউ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখা যাচ্ছে এখানকার ভিউটা, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। এটা দেখে এখন বুঝতে পারছি বার্নি ফলসকে নাকি পৃথিবীর 8ম আশ্চর্য বলা হয়। তো এটা 8ম আশ্চর্য বলে এটা ভুল হবে না, এটা খুবই সুন্দর একটা জিনিস, যেটা আপনি দেখলে তবে বুঝতে পারবেন যে এটা কতটা ওয়ান্ডারফুল একটা ওয়াটারফল। তো বার্নি ফলস দেখার জন্য আমরা তো দূর থেকে বার্নি ফলসটা দেখছি, তো এটাকে আমরা কাছ থেকে দেখব। কাছ থেকে দেখার জন্য এটা 2টি লুপ আছে, একটা আপার লুপ একটা লোয়ার লুপ। আপার লুপ উঠতে গেলে আপনাকে একটা ছোটোখাটো ট্রেইল করতে হবে, ট্রেইল করে সেই আপার লুপে যেতে হবে। বাট আমরা আজকে আপার লুপে যাব না, আজকে আমরা লোয়ার লুপ দিয়েই যাব। লোয়ার লুপ দিয়ে গিয়ে নিচে বার্নি ফলের নিচে গিয়ে আমরা পুরো বার্নি ফলসটাকে এনজয় করব। নর্মালি কোনো ওয়াটারফল দেখতে যাওয়ার যে রাস্তাটা থাকে সেই রাস্তাটা খুবই সরু থাকে এবং খুবই স্কেয়ারি থাকে, বাট এইখানে বার্নি ফলসের আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখার জন্য, মানে সামনে থেকে দেখার জন্য যে রাস্তাতে যাচ্ছি, রাস্তাটা খুবই অর্গানাইজ ছিল এবং খুবই সুন্দর একটা রাস্তা ছিল।
নিহার খুব কমফোর্টেবলি এইটা রাস্তাটা দিয়ে যেতে পারছিল, খুব সুন্দরভাবে একা একাই যাচ্ছিল। যাক, এটা দেখে খুব ভালো লাগছে। আমরা অলমোস্ট প্রায় চলে আসছি ফলসের কাছাকাছি। সুন্দর লাগতেছে। বাবার হাত ধরো। এই ওয়াটারফলটা কি আমাদের সেই ইয়েলোস্টোনের ওয়াটারফলটার থেকে কম না বেশি? বিগ না স্মল? হ্যাঁ, বাবার হাত ধরো নিহার। ও মাই গড, যত নিচে নামতেছি তত বেশি সুন্দর হচ্ছে ফলটা। দেখো ওয়াটারফলের জলটা এইদিকে চলে আসতেছে, দেখছো? রাস্তাটা ভিজে গেছে। ও মাই গড, সেই সেই নিহার, সেই সেই। ওরে বাবা, মানে এত ফ্লোতে পড়তেছে, দেখছো? আপনারা শুনে অবাক হবেন, এই ফলসে নাকি প্রতিদিন 100 মিলিয়ন গ্যালন ওয়াটার ফ্লো হচ্ছে। পার ডে 100 মিলিয়ন গ্যালনস। ক্যান ইউ ইমাজিন কত বড় ফলস এটা। আমরা একদম ফলস লুপের কাছে চলে আসছি। জাস্ট নিচে নামলেই ফলস, এত বেশি ওয়াটার ফ্লো, জাস্ট আমরা ভিজে যাচ্ছি ওয়াটার প্রেশারে। ইউ ক্যান ইমাজিন, আমরা একদম ভিজে গিয়েছি অলমোস্ট। তারপরও আমরা নিচে যাব এবং নিহারও নিচে যাবে। এখানে নিচে যাওয়ার রাস্তাটা খুব একটা ভালো না, জাস্ট পাথর বেয়ে বেয়ে নামতে হবে। তারপরও সে কোলে করে হোক, যুদ্ধ করে হোক, যেভাবে হোক ফলসে আজকে নামবেই। তো অবশেষে আমরা নেমে গিয়েছি, আজকে নামতে সার্থক হয়েছি। প্রচুর মানুষ ছিল, সবাই আসছে এবং সবাই পিকচার তোলার জন্য খুব বিজি। তো এখানে ওপেন স্পেস পাওয়া খুবই ডিফিকাল্ট। তারপরও আমরা এখানে সবার সামনেই ছবি তুলেছি এবং বিভিন্ন ধরনের ক্লিকগুলো নিয়েছি। নিহার আজকে খুবই এক্সাইটেড, সে এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে ওখানে যাচ্ছে, কী করবে সে বুঝতে পারছে না। জলের ফ্লোটা এত বেশি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের গায়ে পুরো জলের ফ্লোটা আমাদের গায়ে এসে পড়ছে এবং আমরা তো অলমোস্ট ভিজেই গিয়েছি। তো বড় বড় পাথর থাকার কারণে নিহার ঠিকভাবে মুভমেন্ট করতে পারছিল না। তো ওর বাবা ওকে টেনে টেনে এভাবে সামনে নিয়ে যাচ্ছিল। নিহার চাচ্ছিল একটু জলের মধ্যে গিয়ে পা ভিজাবে, বাট এখানে জলটা খুবই ঠান্ডা, এখনও স্নো মেল্ট হয়ে জলটা পড়ছে। তো এটা দূর থেকেই আমরা ওকে দেখাচ্ছি এবং সে খুবই এক্সাইটেড ছবি তোলার জন্য। সে বিভিন্ন ধরনের পোজ দিচ্ছিল, মা এইভাবে ছবি তুলো, ওভাবে ছবি তুলো। আজকে তার ছবি তোলার জন্য খুবই সে আজকে ইন্টারেস্টেড ছিল। তো এই ধরনের জায়গা থেকে কি যেতে মন চায় বলেন? তো আজকে তো এখান থেকে যেতে হবে, অনেকটা সময় আমরা এখানে স্পেন্ড করলাম। তাহলে আজকের মতো আমরা চলে যাচ্ছি বাসায়। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ইফ ইউ ওয়ান্ট টু এক্সপ্লোর মোর বিউটিফুল প্লেসেস উইথ মি, জাস্ট সাবস্ক্রাইব মাই চ্যানেল। টাটা।